हेलो बंधुरा एडिक्यूज चैनल पक्ष के अपन के स्वागत जाना भिडियो प्ले कर असंख्य धन्यवाद। आज के भिडियोते हमें आलोचना करब जो अपने जिडीएस जो एप्लीकेशन स्टेटस से अपनारा चेक करते हैं प्रचुर कमेंट करा सबथे जो बेसि कमेंट जो दादा रेजल्ट कब देवे तो रेजल्ट डेट नहीं अलरेडी अपन भिडियो एक प्रोवाइड करी बाट हमें भिडियोते अपन कमेंट देखे क्योंकि बनाते बाध्य कारण अपनारा प्रचुर कमेंट करा बुझते खूब टेंशन डिप्रेशन आछेन जे आपनादेर रेजल्ट निये खूब आपनारा टेंशन करछेन तो एई भिडियोटा आपनारा शेष अब्दि देखुन आपनादेर एक्चुअली कबे रेजल्ट प्रकाशित होबे सेई डेटटा आमि आपनादेरके जानाबो एबं आपनारा आपनादेर स्टेटास कबे थेके चेक करते पारबेन सेटा ओई भिडियोते जानते पारबेन तो अवश्यई किन्तु भिडियोटा शेष अब्दि वाच करबेन। तो चलुन कथा ना बाड़िये आजके भिडियोटा शुरू करा जाक। तो भिडियो शुरूते आमरा डिसकास करे नेई जे आपनादेर एप्लीकेशन स्टेटास एटा आपनारा चेक करते पारछेन ना एबं एटा आपनारा कबे थेके चेक करते पारबेन तो ये जो देखें ये अपन ऑफिशियल वेबसाइट और अपन जो अप्लाई ऑनलाइन जॉब सेंटर देखें स्टेज टू तो ये जो अपनी क्लिक करें तो सिंपली अपना जो एप्लीकेशन स्टेटस चेक यटार ऑप्शन खुलबे तो देखो ये जो अपनी क्लिक करें अपना वेबसाइट क्योंकि कोनो रकम रिलोड होना एखे क्लिको अपना होना क्योंकि अपनी जो अदार्स लिंक जो लिंके क्लिक करें जमन धरें अपनी नोटिफिकेशन जो क्लिक करें तो अपना जो नोटिफिकेशन डाउनलोड ये सब लिंकगुली क्योंकि काज करछे आपनी जो अदार्स और ये अन्य किछु चेक करें तो कैंडिडेट गिवरेंस अपनी गेलें तो यब लिंकगुलि क्योंकि काज करछे बाट अपना जो एप्लीकेशन स्टेटस से काज करा तो यार एकटाई कारण हे एप्लीकेशन जो स्टेटस लिंक ये क्योंकि एख अफ करा डिपार्टमेंटर तरफ थे कारण हे एकटाई अपनारा सबाई जानें अलरेडी हमें भिडियो दिए अपन के जे समस्त फिमेल कैंडिडेट जिडीएस अप्लाई करें और जो वन एडिट करते गेलें तक अपन से फिमेलटा क्योंकि मेल शो हो तो ये समस्या क्यों पुरो इंडिया जो जन अप्लाई कर समस्त शुद्ध वेस्ट बेंगलो नय सब स्टेटर क्षेत्र हो प्रचुर यह भूल हो क्योंकि वेबसाइट जो क्रैश हो तो ये एक वेबसाइटर इंटरनल करप्ट हो डाटा और डाटा करप्टर जो ये समस्या होता ठीक करार्जन ही अपन एपात एप्लीकेशन स्टेटस चेक ये अपशन एन काज करा ये अफ करा एक्चुअलि कारण आपनी जो एप्लीकेशन स्टेटस चेक करबें तक अपना भूल इनफरमेशन शो होबे सेई जोन्नो आपनी जाते विभ्रांत ना हन सेई जोन्नो एटा किन्तु अफ करा आछे तो आपनादेर भयेर कोनो कारण नेई आपनादेर एप्लीकेशन स्टेटस चेक होबे खूब शीघ्रई तो अलरेडी डिपार्टमेंट एटा निये किन्तु काज चलछे ओनादेर नजर आछे एई ब्यापारटा तो आपनारा आशा करछि एक थेके दुई दिनेर मध्येई आपनादेर एप्लीकेशन स्टेटस चेक करते पारबेन तो आपनादेर टेंशन नेओयार किन्तु कोनो कारण नेई। तो एबार आसा जाक आपनादेर रेजाल्ट डेटेर ब्यापारटा निये आपनारा एखाने जोदि लक्ष्य करेन आपनादेर एप्लीकेशन डेट छिल आपनारा सबाई जानेन 27 तारिख थेके एप्लीकेशन शुरू होयेछिल एबं आपनादेर लास्ट डेट छिल आपनादेर 16 2 तारीख अब्दि एबं कारेक्शन उइन्डो चालू छिल आपनादेर 17 থেকে 19 তারিখ অবধি। এবার ব্যাপার হচ্ছে আপনারা অনেক ইউটিউব চ্যানেলে দেখেছেন এবং আমাকে অনেকজন কমেন্টও করেছিলেন যে দাদা 21 তারিখ বা 22 তারিখে কমেন্ট করেছিলেন যে দাদা আজকে কি রেজাল্ট বের হবে তো আমি তাদেরকে বলেছিলাম যে আপনাদের রেজাল্ট কিন্তু এখন বের হবে না অলরেডি আমার ভিডিও দেওয়া আছে এটা নিয়ে। কিছু কিছু ইউটিউবার বলছিল যে আপনাদের যে থার্ড উইক বা ফোর্থ উইক আপনাদের থার্ড উইকে রেজাল্ট বের হবে সেই মতো তারা বলেছিল যে 21 তারিখে আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে বাট আমি আপনাদেরকে বলেছিলাম যে এটা কোনোভাবেই সম্ভব নয় তো ওনারা যেটার উপর ডিপেন্ড করে আপনাদের ডেট বলেছিলেন তো সেটা হচ্ছে যে আপনাদের এই নোটিফিকেশন যেটা দেখছেন ये नोटिफिकेशन ऊपर बेस करे उनारा आपनादेरके डेट बोलेछिलो तो आपनादेर एखाने देखुन मेंशन करा रयेछे तो एटा आपनादेर जिडीएस एर एकटा अफिसियल नोटिफिकेशन तो एखाने देखुन रेजाल्ट डिक्लारेशन डेट बोले आपनादेर मेंशन करा रयेछे आपनादेर एखाने आपनारा लक्ष्य करछेन যে আপনাদের থার্ড উইক এবং ফোর্থ উইক অফ ফেব্রুয়ারি মাসের থার্ড উইক এবং ফোর্থ উইকে আপনার রেজাল্ট প্রকাশিত হবে আপনার 3/21 দিন অর্থাৎ আপনার ফেব্রুয়ারি থার্ড উইকের শেষ দিন এবং আপনি যদি চতুর্থ সপ্তাহে লক্ষ্য করেন তাহলে 4/28 দিন আপনার শেষ দিন ফেব্রুয়ারি মাসের 28 তারিখ তো অলরেডি কিন্তু 21 তারিখ অর্থাৎ থার্ড উইক আপনার পেরিয়ে গেল এখন চলছে ফোর্থ উইক তো আমি আপনাদেরকে বলেছিলাম এই নোটিশটা হচ্ছে আপনাদের ডিপার্টমেন্টের প্রি অ্যানাউন্সমেন্ট একটা ইন্টারনাল নোটিস তো এটা আপনাদের ভ্যাকেন্সি ডিক্লেয়ার হওয়ার আগের একটা ইন্টারনাল নোটিস তো এই নোটিফিকেশন আপনার যে ডেটটা মেনশন করা হয়েছে এই ডেটটা হিসাবে সবাই বলেছিল যে আপনার থার্ড উইক অর্থাৎ আপনার 21 তারিখে রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে বা আপনার তারপরে হয়তো রেজাল্ট প্রকাশিত হবে এরকম ডেট দিয়েছিল বাট আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের ফেব্রুয়ারি মাসের ফোর্থ উইক অর্থাৎ আপনার 28 তারিখ অবধি কিন্তু আপনার রেজাল্ট প্রকাশিত হবে না তো এর কারণটা যদি বলেন এর কারণ হচ্ছে একটাই যে জিডিএস এর হিস্টোরিতে এত তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট কখনোই প্রকাশিত হয়নি এবং আপনারা অলরেডি দেখেছেন যে ওয়েবসাইট ক্র্যাশ হয়েছে এবং এখন আপাতত ওয়েবসাইটে যে সমস্যা চলছে আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস হচ্ছে চেক হচ্ছে না এক্ষেত্রে তো আপনারা সিম্পলি একটা ক্লিয়ার ব্যাপার বুঝতে পাচ্ছেন যে আপনাদের রেজাল্ট থার্ড উইক যেটা মেনশন করা ছিল এটা তো কোনো মতেই সম্ভব নয় তো এখন প্রশ্ন হচ্ছে আপনাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে তো এখানে যে ডেটটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের নিচে কিন্তু কোনো ডেট মেনশন নেই যে আপনার রেজাল্ট প্রকাশিত হবে এই তারিখে কিন্তু আপনাদের যে প্রি অ্যানাউন্সমেন্ট নোটিফিকেশন সেটাতে কিন্তু মেনশন রয়েছে তো বলে রাখি ডিপার্টমেন্ট যেহেতু আপনাদের ডেট মেনশন করেনি এই কারণেই কারণ ওনারা চাইলে ডেটটা মেনশন করতেই পারতেন এখানে সেই নোটিফিকেশানে ওইটাও প্রি অ্যানাউন্সমেন্ট নোটিফিকেশান এবং এটা হচ্ছে আপনাদের আফটার অ্যানাউন্সমেন্ট নোটিফিকেশান তো এটা এখানে সেই ডেটটা মেনশন করা যেতেই পারতো বাট ওনারা করেননি সেটা ভেবেচিন্তেই করেননি কারণ আপনাদের
এই তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশ করা সম্ভব নয় ডিপার্টমেন্টের পক্ষে, সেই জন্যই কিন্তু আপনাদের সেই ডেটটা এখানে মেনশন করা হয়নি। তাহলে এখন আপনাদের প্রশ্ন হচ্ছে রেজাল্ট আপনাদের কবে দেবে। আপনাদের রেজাল্ট প্রকাশিতভাবে আমি বলে দিই কি আপনাদের 28 তারিখের পর, আপনাদের রেজাল্ট 28 তারিখ অবধি কিন্তু আপনার রেজাল্ট প্রকাশের কোনো রকম সম্ভাবনা নেই। আপনাদের ফেব্রুয়ারি মাসের 28 তারিখের কথা বলছি আমি, ফেব্রুয়ারি মাসের 28 তারিখের পরে আপনার রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনার মার্চ মাসের 1st উইকে আপনার রেজাল্ট প্রকাশিত হবে। তো আপনারা যদি ডেটের কথা বলেন তাহলে আপনাদের ডেট আমি বলে রাখি। আপনাদের আমি বললাম আপনাদের 28 তারিখের পর, আপনাদের 28 তারিখের পর, এবং আমি যেটা আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম আপনাদের 6ই মার্চ বা আপনাদের 7ই মার্চ আপনাদের রেজাল্ট প্রকাশিত হতে পারে। তো আপনাদের এই 28 থেকে আপনাদের 6ই মার্চ এবং 7ই মার্চের আগে অবধি আপনাদের যে কোনো দিন আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। আপনাদের 6ই মার্চও হতে পারে, 7ই মার্চও হতে পারে, এবং আপনাদের 28 তারিখের পরে যে কোনো দিন আপনাদের রেজাল্ট প্রকাশিত হতে পারে। তো আশা করি আপনার রেজাল্টের ডেটটা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। আপনাদের ফেব্রুয়ারি মাসের 28 তারিখের পর এবং আপনাদের মার্চ মাসের 6 থেকে 7 তারিখের মধ্যে কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো আপনারা সকলেই অনেকেই রেজাল্ট ডেট নিয়ে কনফিউজ ছিলেন, তো আশা করি আপনাদের কনফিউজ ক্লিয়ার হয়েছে। তো আপনাদেরকে বলবো অযথা টেনশন নিয়ে কোনো লাভ নেই, জাস্ট একটু ওয়েট করুন, আপনাদের রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। তো চলুন দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।